শুভেচ্ছা অভিনন্দন। তো আপনাদের চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা হচ্ছে আমাদের সেকেন্ড হ্যান্ড ফ্রিজ নিয়ে। যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো মানের ফ্রিজ কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিও। হয়তো কেউ বলতেছেন ভাই 2-3 বছরের এমন ফ্রিজ আছে কিনা, 2-3 বছর ইউজ করতে এমন ফ্রিজও আছে। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডেরই হবে, এলজি, স্যামসাং, বিভিন্ন ব্র্যান্ডই। তো ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর হয়তো অনেকে বলতেছেন ভাই যে আমরা যদি ঢাকার বাইরে নেই কীভাবে কী নিব। তো আমাদের ঢাকার বাইরে নিলে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, তার মাধ্যমে আপনি নিতে পারবেন। হয়তো কুরিয়ার চার্জের টাকাটা আগে দিবেন, মাল পাওয়ার পরে তাদের কাছে আপনি দিতে পারবেন। আর প্রত্যেকটার ক্ষেত্রে আমি বলি ভাই, মাল যেখান থেকেই কিনবেন না কেন, নতুন কিনেন সেকেন্ড হ্যান্ড কিনেন, তবে যেখান থেকেই কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। কারণ হয়তো অনলাইনের জিনিস বেশিরভাগ মনে হচ্ছে যে ভাই ফটগিরি বা এটা সেটা। তো যেখান থেকেই কিনবেন আপনি যাচাই বাছাই করে কিনবেন। আর আমাদের প্রত্যেকটা মাল আপনি নিজে আইসা চেক করে, বা আপনার কোনো যদি টেকনিশিয়ান দ্বারা থাকে, আপনার টেকনিশিয়ান থাকলো আর নিজে আইসা চেক করে আপনি নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা মাল যদি কাজ কাম কোনো কিছু করে থাকি, বা কোনো কম্প্রেসার চেঞ্জ বা কোনো রং করা, বা এটা আমাদের এখানে প্রত্যেকটা কাস্টমারকে আমরা বলে দিই যে ভাই এটা চেঞ্জ হয়েছে, এটা চেঞ্জ হয় না, এটা অরিজিনাল, এটা এমনকি। আর যারা পাইকারিও নেবেন, হয়তো যারা ব্যবসা করেন বা আমরা পাইকারি ক্ষেত্রে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। 2টা নাম্বারই থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ 2টা নাম্বার থাকবে। হয়তো একটাতে না পেলে আর একটাতে ফোন দিবেন, ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। তো চলেন ভিউয়ার্স, কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ফার্স্ট আপনার দেখাচ্ছি আপনার স্যামসাংয়ের একটা ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার 1450, নিচে ডিপ উপরে নর্মাল। এই আপনার স্যামসাং ব্র্যান্ডের। এটা হচ্ছে তোমার উপরে নর্মাল, নিচে ডিপ। এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে ডিপ। যাদের নিচে ডিপ লাগে বা সেই ক্ষেত্রে এটা হলো 1450। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 9500 টাকা। তো অরিজিনাল গ্যাস কম্প্রেসার সব কিছু। তো আসলে ইনশাল্লাহ যেটুকু করার আমরা করব। তারপরে একটা দেখাচ্ছি আপনার সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ। এটা হলো 1250, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এটা হলো 1250 একটা ফ্রিজ। এটা আপনার উপরে ডিপ, নিচে নর্মাল। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে আপনার উপরে ডিপ। ডিপটা অনেক বড়, আর নিচেরটা হচ্ছে নর্মাল। খুব সুন্দর একটা ফ্রিজ, অরিজিনাল সব কিছু, মানে কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। তো আসলে ইনশাল্লাহ যতটুকু করার আমরা করব। তারপরে আরেকটা দেখাচ্ছি আপনার ওয়ালটনের 1450, একদম নতুন, মানে ইউজ খুব কম করছে, 1.5-2 বছর। আপনার কোনো কাগজ মাগজ কিচ্ছু উঠে নাই। তো এটা হচ্ছে আপনার ডিপ, আর নিচেরটা হচ্ছে নর্মাল, মানে 2 বছরের মতন ইউজ করছে। এটা একদম ফ্রেশ, অরিজিনাল সব কিছু, খুব সুন্দর একটা মাল। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 14,000 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যেটুকু করার আমরা করব। পরের একটা দেখাচ্ছি আপনার ওয়েস্ট পয়েন্ট। এটা হলো বাইরের মাল, জাহাজের একটা ফ্রিজ। এটা হচ্ছে নন ফ্রস্টের 1450। এটা হচ্ছে ডিপ, আর নিচেরটা হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ, কোনো ডেকোরেশন বা কোনো কিছুই কমতি নেই। দেখেন, এটা হলো নর্মাল। যাদের নর্মালটা মানে একটু মোটামুটি বড় লাগে, সেই ক্ষেত্রে একদম ফ্রেশের ভিতরে এই ফ্রিজ আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন, মাত্র 9500 টাকা। তো তারপর আপনার একটা দেখাচ্ছি স্যামসাংয়ের। এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের একটা ফ্রিজ, 1750, নন ফ্রস্টের। এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল। যাদের একটু বড় লাগে সেই ক্ষেত্রে খুব বড় একটা ফ্রিজ। তো এই ফ্রিজটা আমাদের কাছে পেয়ে যাবেন খুব কম দামে, মাত্র 13,000 টাকায়। এত বড় একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়। পরে দেখাচ্ছি আর একটা এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ, 1750, নন ফ্রস্টের, অরিজিনাল সব কিছু। এটা হচ্ছে ডিপ, আর নিচেরটা হচ্ছে নর্মাল। দেখেন, যাদের নর্মালটা মানে একটু বড় লাগে সেই ক্ষেত্রে 1750, মানে মাছ মাংস যা রাখবেন তাই বরফ হবে, তবে ছোটো সাইজে কোনো বরফ হবে না।
ডেকোরেশন খুব ক্লিন। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়। খুব সুন্দর একটা ফ্রিজ আমার কাছে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়। তারপর একটা দেখাচ্ছি যাদের ছোট ফ্রিজ লাগে বা মিনি ফ্রিজ এক ডোরের, এটা হচ্ছে আপনার এক ডোর, একদম নতুন। এটা আপনার 101 লিটারের। এটা একদম ফ্রেশ, কোনো দাগ স্কেচ কিচ্ছু নাই। এটা হলো আপনার 1.5 বছর ইউজ করছে। দেখেন একদম ক্লিন। এই ছোট এটা হচ্ছে আপনার ডিপ, ছোট একটা ডিপ। তো এই ফ্রিজটাও আমার কাছে পেয়ে যাবেন মাত্র 8,000 টাকা। তাও আসলে যতটুকু করে আমরা করব। তো তারপর আরেকটা দেখাচ্ছি ব্র্যান্ডের একটা ফ্রিজ, তোশিবা। এটা হচ্ছে 17 সিফটির, একদম ফ্রেশ, কোনো দাগ স্কেচ কিচ্ছু নাই, একদম নতুনের মতন। এটা দেখেন ধরার জন্য হাতলটা বেশি সুন্দর দিছে। এটা হচ্ছে ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ মাল, একদম নতুনের বেতন। তোশিবা ব্র্যান্ডের অরিজিনাল সব কিছু, গ্যাস কম্প্রেসার সব কিছুই অরিজিনাল। তো এই ফ্রিজটা আমার কাছে খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 14,000 টাকা। তো আমরা লাভ খুব কম করি, প্রত্যেকটা মাল রানিং আমাদের কেনা, সেক্ষেত্রে এই ফ্রিজটা আমাদের পেয়ে যাবেন মাত্র 14,000 টাকায়। তারপর একটা দেখাচ্ছি স্যামসাংয়ের, একদম ফ্রেশের ভিতরে। দেখেন এটা হচ্ছে স্যামসাং 14 সিফটি। এটা হচ্ছে উপরে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। তো এই ফ্রিজটাও আমার কাছে খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা। তাও আসলে ইনশাল্লাহ যতটুকু করে আমরা করব। তারপরে দেখাচ্ছি আপনার আরেকটা জাহাজের একটা ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ। যারা কম বাজেটের ভিতরে খুঁজছেন সেক্ষেত্রে এটা হচ্ছে নর্মাল আর নিচেরটা হচ্ছে আপনার ডিপ। ডয়ারের সিস্টেম, আপনি ডয়ার দিয়ে ইউজ করতে পারবেন, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা মাল। তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়। আসলে ইনশাল্লাহ যতটুকু করে আমরা করব। তারপরে এটা দেখাচ্ছি আরেকটা তোশিবা, আপনার 12 সিফটি। এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের, এটা হচ্ছে নন ফ্রস্টের। দেখেন খুব সুন্দর একটা মাল, অরিজিনাল সব কিছু। যাদের ছোটোখাটো ফ্যামিলি বা ব্যাচেলার সেক্ষেত্রে এটা হচ্ছে ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল। ডেকোরেশন খুব সুন্দর। তো এই ফ্রিজটা আমাদের খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়। তারপরে একটা দেখাচ্ছি আপনার এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ 14 সিফটি। নিচে ডিপ, উপরে নর্মাল। এটা হচ্ছে নর্মাল, যাতে নর্মাল একটু বড় লাগে সেক্ষেত্রে। আর নিচেরটা হচ্ছে ডিপ। তো বড় একটা ফ্রিজ আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন। এই ফ্রিজটার দাম হচ্ছে মাত্র 8,500 টাকা। খুব বড় একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়। পরের একটা দেখাচ্ছি আপনার ভীষণের একটা ফ্রিজ, আপনার অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, একদম গর্জিয়াস একটা মাল, গ্লাসের। আপনার ড্রেসিং টেবিল বা কোনো কিছু লাগবে না এই ফ্রিজে। এটা হচ্ছে নিচে ডিপ, উপরে নর্মাল। এটা হচ্ছে নর্মাল, একদম নতুন একটা ফ্রিজ। আর নিচেরটা হচ্ছে ডিপ, মানে যারা ইউজ কম করছে সেই ক্ষেত্রে আপনার মালটা নিতে পারবেন। খুব সুন্দর একটা মাল, অরিজিনাল সব কিছু। দেখেন একদম নতুন, আপনার 2 বছরের মতন ইউজ করছে। এটা হলো আপনার গ্লাস, গর্জিয়াস। তো এই ফ্রিজটা আমার কাছে পেয়ে যাবেন খুব কম দামেই মাত্র 17,000 টাকায়। তাও আসলে ইনশাল্লাহ যেটা করে আমরা করব। তারপর আরেকটা দেখাচ্ছি স্যামসাংয়ের 12 সিফটি। এটা নন ফ্রস্টের। এটা হচ্ছে আপনার উপরে ডিপ, এটা হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ। তো এই ফ্রিজটা আমাদের কাছে খুব কম দামে পেয়ে যাবেন মাত্র 8,500 টাকা।
তো 12 শিফটের একটা ফ্রিজ আমাদের পেয়ে যাবেন মাত্র 8,500 টাকায়। তারপর একটা দেখাচ্ছি আপনার স্যামসাংয়ের 14 শিফটের একটা ফ্রিজ, খুব সুন্দর একটা ফ্রিজ, নন ফ্রস্টের। এটা হচ্ছে আপনার উপরে ডিপ আর নিচে নর্মাল, দেখতে পারতেছেন খুব সুন্দর একটা ফ্রিজ, অরিজিনাল সব কিছু। তো এই ফ্রিজটা আমাদের সাথে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা। তো আসলে ইনশাল্লাহ যতটা করলাম আমরা, আমাদের কাছে পর্যাপ্ত প্রচণ্ড মাল আছে। আসলে যত মাল আছে এত মাল ভিডিওতে দেওয়া সম্ভব না, এর থেকেও ভালো ভালো ফ্রেশ মাল আমাদের কাছে বহুত মাল আছে। তো যারা কিনবেন আমাদেরকে 2টা নাম্বারই আছে, ইমো হোয়াটসঅ্যাপ, ফোন দিবেন, আমরা ভিডিও কলে সব কিছু আপনাদের দেখাই দিতে পারবো। তো যারা আমাদের এই ফ্রিজগুলো কিনবেন, আমাদের আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, ফরাজি হসপিটাল থেকে একটু ভিতরে, মেরা দিয়ে হিন্দুপাড়া পানির পাম্প, 60/3 ক, খিলগাঁও, ঢাকা 1219। আমাদের মেন এরিয়াটা পড়ছে এটা হলো খিলগাঁওয়ের ভিতরে পড়ছে, আর আমাদের দোকানটা পড়ছে মেরা দিয়ে হিন্দুপাড়া পানির পাম্প। তো 2টা নাম্বারই থাকবে, একটাতে না পেলে আরেকটাতে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা দেখাই দেবো। আর যারা পাইকারিও নেবেন সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পাইকারিও বিক্রি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।